হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল পায়েলের রান্নাঘর। আজকে স্পেশাল রেসিপিটি হলো চিকেন তাওয়া মশালা। এর জন্য লাগছে চিকেন লেগ পিস, সাদা তেল, লেবুর রস। এখানে আমি জিরে আর ধনে বেটে নিয়েছি ভেজে, শুকনো লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, দই আর কাঁচা লঙ্কা বাটা। এই চিকেনের রেসিপিটি রান্না করার জন্য প্রথমে দু ধরনের ম্যারিনেশন করতে হবে। ফার্স্ট ম্যারিনেশনে চিকেন লেগ পিসগুলোর মধ্যে লেবুর রস, আদা বাটা আর রসুন বাটা দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। খুব ভালোভাবে মশলার সাথে চিকেন লেগ পিসগুলোকে মিশিয়ে মেখে নিতে হবে, যাতে পুরো ফ্লেভারটা চিকেন লেগের মধ্যে ঢুকে যায়। এরপর এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে আপনার ম্যারিনেট করে রেখে দেবেন। 1 ঘন্টা পর এর মধ্যে সেকেন্ড ম্যারিনেশনে মশলাগুলো অ্যাড করতে হবে। ফার্স্টে আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, আমি এখানে ভাজা করে রাখা জিরে আর ধনের গুঁড়োটা অ্যাড করে দিলাম। আমি প্রথমে গুঁড়ো মশলাগুলোর সাথে চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। এরপর আমি এই চিকেনের মধ্যে দই আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। মাংসর সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলার পুরো ফ্লেভারটা মাংসর ভেতরে এন্টার করে। গুঁড়ো মশলার সাথে খুব ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করার পর আমি এখন এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আর দইটা অ্যাড করে নেব। ভালোভাবে চিকেনটাকে মশলার সাথে মেখে নেওয়ার পর 1 ঘন্টা মতন ফ্রিজে বা নর্মালি রেখে দিতে হবে। 1 ঘন্টা পর আমি এখানে একটা কড়াইয়ে খুব অল্প পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে এই ম্যারিনেটেড চিকেনগুলোকে অ্যাড করে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে থাকবে। এই চিকেনটা পুরোটাই লো ফ্লেমে রান্না হবে, তাতেই চিকেনটা খুব সুসিদ্ধ আর নরম হয়ে আসবে। আমি এখানে একদম লো ফ্লেমে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি, হালকা তেলের সাথে নাড়িয়ে নিচ্ছি। তেল একদম কম হয়ে আসলে আপনারা মাঝে মাঝে একটু তেল ব্রাশ বা এরকম অল্প করে সাইড থেকে তেল দিয়ে দিলেও হবে। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে বন্ধ করে রাখি। মাঝে একবার চিকেনটাকে উল্টেও দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খোলার পর আমি চিকেনটাকে উল্টে দিয়েছিলাম। এখন আবার অন্য দিকটা পাল্টে দেবো। দিয়ে ম্যারিনেশনের যে মশলাটা আছে সেটাকেও এই চিকেনটার গায়ের উপর থেকে অল্প অল্প করে অ্যাড করে দেবো, যাতে চিকেনটা ড্রাই না হয়ে যায়। চিকেনটা যেন একদম জুসি থাকে, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস, যে ম্যারিনেশনের মশলাটা আমাদের ইউজ করাও হয়ে যাবে আর চিকেনটা ড্রাইও হবে না। ম্যারিনেশনের মশলাটা দেওয়ার পর চিকেনটাকে আবার আমি ঢেকে দেবো। এই চিকেন রেসিপিটা মোটামুটি অল্প আছে আর ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা হবে, তাতে চিকেনটা খুব সফট হবে আর খেতে খুব টেস্ট হবে। ঢাকনা খোলার পর চিকেনটাকে আমি আবার অপোজিট সাইডটা ভেজে নেব, আর সেমভাবে যে চিকেনের ম্যারিনেটেড যে মশলাটা আছে ওটাকে অ্যাড করে দেবো। আপনারা এই চিকেন স্ন্যাক্সটি বিকেলের টিফিন হিসেবে বা স্টার্টার হিসেবে ইউজ করতে পারেন। এটা খেতে খুবই টেস্ট হয়। এই চিকেনের রেসিপিটি খুব অল্প মশলায় আর অল্প তেলে রান্না করা হয়, তাই এটাকে আপনারা বিকেলে স্ন্যাক্সের জন্য ইজিলি ইউজ করতে পারবেন। চিকেনটার এক সাইডটা প্রায় হয়ে এসছে, দেখুন লাল লাল হয়ে এসছে। এখন আমি আবার যেটুকু আমার রিমেনিং মশলা আছে ওটাকে অ্যাড করে দেবো, আর 5 মিনিট মতন হতে দিলেই একদম রেডি আমাদের চিকেন তাওয়া ফ্রাই মশালা।
চিকেনটা একদম ফ্রাই পুরো একদম সেদ্ধ হয়ে এসছে। আমি এখন তেলের মধ্যেই হালকা টস করে নেব চিকেনটাকে, যাতে পুরো তেলটার সাথে চিকেনের ফ্লেভারটা মিশে যায়। আমাদের চিকেন তাওয়া ফ্রাই রেসিপিটি একদম তৈরি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। থ্যাংক ইউ।